Hello, all nature and travel loving friends. Welcome back to my another travel blog. How are you all, my dear friends? I hope all are well, and I am also good. And you know, I am Damul Islam from Tangail district of Bangladesh. Friends, you know, I always love to travel with nature, natural place, village nature, village agriculture land area, uh, and enjoying the natural beauty, green beauty. Friends, today is Friday. Now afternoon time, this Friday afternoon, I again travel with village nature, natural place. Friends, now I am studying village, a bit of village natural place. Friends, you can see behind my back, really very beautiful natural place, nature, green nature, really amazing view. Friends, I always love to travel with village nature and enjoying the natural beauty, green beauty. So today I again visiting this place and enjoying the natural beauty and green beauty, and this travel moment share with you video. First I saw variety of the crop, uh, fruits, green vegetables, and this skin, that skin share with you video. Friends, here cool air, really beautiful environment, I like it. তো বন্ধুরা, আপনারা জানেন আমি সবসময় গ্রামের প্রাকৃতিক জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। গ্রামের এরকম জায়গা আমাকে মুগ্ধ করে, প্রকৃতি, কৃষি জমি। আর কৃষি জমির মধ্যেই সবচেয়ে সুন্দর প্রকৃতি দেখা যায় গ্রামের। তো আজকে এসেছি, অনেকক্ষণ হাঁটলাম প্রকৃতি দিয়ে, প্রাকৃতিক জায়গা দিয়ে আপনাদের মাঝে দৃশ্যগুলো শেয়ার করতেছি। প্রথমে আমি কিছু সবজি দেখলাম, ফল গাছ, বিভিন্ন ধরনের শস্য গাছ, এগুলো দেখলাম। এখনও আমি এখান দিয়ে হাঁটতেছি এবং সবুজ সৌন্দর্য, সবুজ প্রকৃতি উপভোগ করতেছি। আর মুহূর্তটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। গ্রামের এরকম প্রকৃতি যে কাউকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, সত্যিই অসাধারণ দৃশ্য বিরাজমান এখান দিয়ে, ভালো লাগার মতো। এখানে শীতল বাতাস যা আমার শরীরকে শীতল করে দিচ্ছে। তো মন ভালো করতে চাইলে এরকম জায়গায় আসাটা খুবই জরুরি। সকালে এবং বিকেলে এরকম জায়গায় কাটানো খুবই জরুরি আমি মনে করি। মন ভালো হয়ে যাবে এরকম জায়গায় সময় কাটালে। সত্যি অসাধারণ দৃশ্য এগুলো। তাই আমি মন ভালো করতে, মনকে চাঙ্গা রাখতে, শরীর স্বাস্থ্যের জন্য এই পরিবেশটা খুবই উপকার। মাঝে মাঝে ভ্রমণ করি এরকম জায়গায়, প্রাকৃতিক জায়গায় গ্রামের, এবং ভ্রমণের মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে শেয়ার করলাম, আশা করি দৃশ্যগুলো আপনারা উপভোগ করবেন। তো ট্রাভেল ইন দিস ন্যাচারাল প্লেন অ্যান্ড গেট রিফ্রেশ মাই মাইন্ড। তো বন্ধুরা, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান। হ্যাভ এ নাইস ডে, সি ইউ অ্যাগেইন উইথ অ্যানাদার ব্লগ। বাই বাই।